আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নাক ডাকা মেশিন। যারা ভালো মানের নাক ডাকা মেশিন করছেন, নাকে ডাকা আসলে খুবই বিরক্তকর। একজনের জন্য আরেকজনের ঘুম হয় না। তো এই মেশিনটি আমরা দেখাবো আনবক্সিং করে, এবং কি যারা ভালো প্রোডাক্টগুলো দেখছেন তাদের জন্য আমরা এই মেশিনটি নিয়ে আসলাম। তো এটি হচ্ছে 2 ইন অ্যান্টি-স্যানোফ্রিন। তো এই মেশিনটা এখন আমরা আনবক্সিং করে দেখাচ্ছি, এবং কি এটার সাথে কিভাবে একটা ক্যাটালগ বই থাকছে। এই বইটিতে আমরা বিস্তারিত দেখাবো, এবং কি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো, হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ফিজিওথেরাপির অল অ্যাক্সেসরিজ ইকুইপমেন্ট পাবেন আমাদের কাছে সাশ্রয়ী দামে, এবং কি ওয়ারেন্টি সহকারে। তো নাক ডাকা মেশিনটি আমরা এখন দেখালাম, এটা কিভাবে ব্যবহার করতে হয় সেক্ষেত্রে দেখাবো। তো নাক ডাকা মেশিন অনেকে ভাবেন যে এটা কোনো ক্ষতি আছে কিনা বা পার্শ্বক্রিয়া আছে কিনা। তা আমরা বলবো যে এটি হচ্ছে সিলিকনের, আপনাদের কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই, এবং কি কোনো সমস্যা হবে না এই মেশিনটি ব্যবহারে। এই মেশিনটি ব্যবহারে আপনাদের নাক ডাকা বন্ধ হয়ে যাবে। তো যারা নাক ডাকার জন্য ঘুমাতে পারেন না তাদের জন্য এই মেশিনটি আমরা এখন দেখাচ্ছি, যেটা এটা কীভাবে ইউজ করতে হয়। এইভাবে পরে রাখলে আপনাদের নাক ডাকা বন্ধ হয়ে যাবে, এবং কি এটাতে কোনো ক্ষতি হওয়ার কোনো সিস্টেম নেই। তো এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন, সরাসরি আসে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমাদের পাশে থাকবেন।